এমার্জেন্সি কেয়ার বাই ডক্টর শাওন থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমি কথা বলবো মেকানিক্যাল ভেন্টিলেশনের মোড সম্পর্কে। মেকানিক্যাল ভেন্টিলেশন দুই রকম, একটা ইনভেসিভ মেকানিক্যাল ভেন্টিলেশন এবং নন ইনভেসিভ মেকানিক্যাল ভেন্টিলেশন। ইনভেসিভের ক্ষেত্রে কি হবে? ইনভেসিভের ক্ষেত্রে আমরা মুখ দিয়ে একটা এন্ডোট্রাকিয়াল টিউব দিই এবং মেশিনের সাথে সেট করি। নন ইনভেসিভের ক্ষেত্রে কি হবে? নন ইনভেসিভের ক্ষেত্রে আমরা টাইট ফেস মাস্ক দিয়ে মেশিনের সাথে সেট করি। এই নন ইনভেসিভ ভেন্টিলেশন আবার দুই রকম, একটা হলো যে নেগেটিভ প্রেশার ভেন্টিলেশন আর একটা হলো পজিটিভ প্রেশার ভেন্টিলেশন। আমরা যেগুলো বলবো সবগুলোই পজিটিভ প্রেশার ভেন্টিলেশন। মোডের ভিতরে দুইটা মোড আছে, একটা হলো অ্যাসিস্ট মোড, একটা হলো কন্ট্রোল মোড। অ্যাসিস্ট মোডে কি হবে? পেশেন্ট নিজে শ্বাস নিবে, মেশিন জাস্ট হেল্প করবে। এই মুডগুলো এই অ্যাসিস্ট মুডগুলো আবার ইনভেসিভ নন ইনভেসিভ দুটো ক্ষেত্রেই ব্যবহার করা যায়। কি কি আছে এর ভিতরে? আছে সিপ্যাপ, কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার, বাইপ্যাপ, বাইলেভেলড পজিটিভ এয়ারওয়ে প্রেশার, পিএসবি প্রেশার সাপোর্ট ভেন্টিলেশন। কন্ট্রোল মুড, কন্ট্রোল মুডে কি হবে? কন্ট্রোল মুডে মেশিন শ্বাস দিবে, পেশেন্ট শ্বাস নিলেও মেশিন দিবে, পেশেন্ট শ্বাস না দিলেও মেশিন শ্বাস দিবে। কি কি আছে? আছে সিএমবি, কন্টিনিউয়াস বা কন্ট্রোলড ম্যান্ডেটরি ভেন্টিলেশন, এসিএমবি অ্যাসিস্ট কন্ট্রোল ম্যান্ডেটরি ভেন্টিলেশন, এসআইএমবি সিনক্রোনাইজড ইন্টারমিটেন্ট ম্যান্ডেটরি ভেন্টিলেশন, পিএসবি প্রেশার সাপোর্ট ভেন্টিলেশন এবং এসআইএমবি প্লাস পিএসবি। অ্যাসিস্ট মোডের ভিতরে আমরা সিপ্যাপ নিয়ে কথা বলবো। সিপ্যাপ মানে কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার। এই মুডে কন্টিনিউয়াস একটা প্রেশার দিবে, এর ফলে নির্দিষ্ট পরিমাণ প্রেশারে শ্বাস নিবে বা ইনস্পিরেশন হবে এবং যখন শ্বাস ছাড়বে মিনিমাম একটা এয়ার রেজিস্ট্যান্স তৈরি হবে। এই এয়ার রেজিস্ট্যান্সই লাং অ্যালভিওলারকে কলাপস হতে দিবে না বা ওপেন থাকবে। এই সিপ্যাপে পেশেন্ট ব্রেথ নিজে নিবে, ভেন্টিলেটর মেশিন জাস্ট হেল্প করবে। মানে এখানে পেশেন্টের স্পন্টেনিয়াস ব্রিদিং থাকতে হবে। বাইপ্যাপ বা বাইলেভেলড পজিটিভ এয়ারওয়ে প্রেশার, যখন শ্বাস নিবে বা ইন্সপিরেশনের সময় একটা নির্দিষ্ট প্রেশার দিবে, যেমন প্রেশার 10, 12, 15, 20, এবং যখন শ্বাস ছাড়বে বা এক্সপিরেশন হবে তখন আরেকটা নির্দিষ্ট কম প্রেশার থাকবে, যেমন 5, 6, 7, 8। মানে যখন শ্বাস নিবে প্রেশার বাড়িয়ে দিবে, যখন শ্বাস কমবে প্রেশার কমিয়ে দিবে। এই বাইপ্যাপে দুইটা আলাদা প্রেশারে ভেন্টিলেশন হবে। ইনস্পিরেশনকে আমরা আইপ্যাপ বলি এবং এক্সপিরেশনকে আমরা ইপ্যাপ বলি। এই আইপ্যাপ কার্বন ডাইঅক্সাইড ওয়াশ আউট করে এবং ইপ্যাপ অক্সিজেনেশন করে। ইনভেসিভ ভেন্টিলেশনের ক্ষেত্রে দুইটা, একটা হলো যে প্রেশার কন্ট্রোল এবং আরেকটা ভলিউম কন্ট্রোল। প্রেশার কন্ট্রোল এবং ভলিউম কন্ট্রোল এটা একটা ভেরিয়েবল, মানে একটাকে আমরা কন্ট্রোল করব, বাকিটা ডিফাইন্ড হবে। এই ইনভেসিভ ভেন্টিলেশনের ভিতরে সিএমবি, এসিএমবি, এসআইএমবি এবং পিএসবি এই মোডগুলো। সিএমবি সব কিছু ভেন্টিলেটর মেশিন করবে, সমস্ত শ্বাস ভেন্টিলেটর মেশিন দিবে, পেশেন্টের কোনো ব্রিথ বা ট্রিগার থাকবে না। পেশেন্টকে আমরা সিডেট করে রাখবো, মাসেল প্যারালাইজড করে রাখবো, না হলে পেশেন্টের যদি জ্ঞান আসে, পেশেন্ট যদি শ্বাস নেয় তাহলে ডিসিনক্রোনাইজেশন হবে। এসিএমবি, এসিএমবির ক্ষেত্রে মেশিন একটা ম্যান্ডেটরি ব্রেথ দিবে, পেশেন্ট ব্রেথ ইনিশিয়েট বা ট্রিগার করতে পারবে। মেশিন অথবা পেশেন্ট যেই ব্রেথ দিক না কেন সেটা একটা ফিক্সড স্টেট থাকবে, যেটা আমরা সেট করে রাখবো। এসআইএমবি বুট, এসআইএমবি বুটে আমরা পেশেন্টকে শ্বাস নেওয়ার জন্য অ্যালাউ করব। পেশেন্টের মতো শ্বাস নিবে। পেশেন্ট যখন শ্বাস নিতে পারবে না তখন এসআইএমবি মুড অ্যাক্টিভেট হবে। এই এসআইএমবি মুডের আমরা একটা ব্যাকআপ সেট আপ করে রাখবো। যেমন আমি যদি রেসপিরেটরি রেট 12টা দিয়ে রেখে দেই, পেশেন্ট দেখা গেল যে 16-17টা করে শ্বাস নিচ্ছে। পেশেন্ট যখন শ্বাস নিতে নিতে একটা পর্যায়ে যদি পেশেন্ট কোনো কারণে শ্বাস না নিতে পারবে, তখন ওই 12টা এসআইএমবি মুডের
ব্যাকআপটা ক্যাচ করবে এবং ওই 12টা শ্বাস কন্টিনিউ করবে। অ্যাট এ গ্লান্স ভেন্টিলেটর মেশিনের মোডগুলো হলো: আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।